हेलो। হ্যালো, এই তোমরা কি শুনতে পাচ্ছো? হ্যালো। ইয়েস স্যার, শোনা যাচ্ছে স্যার। আচ্ছা,
হ্যালো, নাম্বার রেকর্ডে আসছে, এই তোমরা শুনতে পাচ্ছো? ইয়েস স্যার, শোনা যাচ্ছে স্যার। হ্যাঁ, গুড, শোনা তো যাচ্ছে, কিন্তু তোমরা আসছো কয়জন? কয়জন আসছে? 36 জন। ঠিকই আছে, বাকি 36 জন ঘুমাইতে কও, কোনো অসুবিধা নেই। লেট আস স্টার্ট। ওকে, ঠিক আছে। Today, we'll start a new topic with compressible flow.
compressible flow. That means so far we have considered in compressible flow, that means pressure, density, etc., etc. But in compressible flow, one more variable is introduced, that is say the change of the condition. Compressible, if you compress, the temperature will change. If you compress, density will change. So a new what is called the variable, that is density, will be coming into. Density was there before also, but here density might change. Compressibility factor would be there. If you take a very simple case, if you have a gas in a cylinder, if you compress it, because of compression, as the pressure increases, the temperature will increase and the volume will decrease. The specific volume will decrease. That means the density would be increasing. So all these changes are there. But when we consider incompressible flow, these things do not come into the picture. No question of temperature, no question of change of density, no question of change of specific volume, etc., etc. So since there is this change of density and volume is there, let us start with this equation of state. Shunte paccho to tumra? Students? Yes, sir. Shona jacche, sir. Equation of state. Eta tumra intermediate korcho. It's a very simple one. You can say that PV is nRT, total volume. You can also write it say P small v RT. Small v is the specific volume. Also you can say that, well, P, this one P is equal to rho RT, because specific volume is 1 over rho. You can say that, well, this is specific volume is 1 over rho, okay? Density per unit volume. So this is this statement of equation of state. And when these things comes into consideration, we also say something like this, specific heat. There are specific heat. There are two types. One we call CP, specific heat at constant pressure. There is another CV, specific heat at constant volume. Now, what is this specific heat? for example, specific heat, the definition, you can say something like this, the heat required. You remember this thing. What is specific heat? That is heat. I mean, likhe dicchi eta mone rakhbe. Heat required to change the temperature. To change the temperature of a substance. Of a substance by 1 degree. This is the specific heat. You change this temperature of substance by 1 degree, the amount of heat that is required is called specific heat. And this specific heat may be two types, specific heat at constant pressure, CP, specific heat at constant volume, C sub V. Now, what is this CP and CV? Let us explain that.
Okay, let us say consider a piston cylinder system. So we have a cylinder, you have a piston inside. This piston can move. This is cylinder, and this is piston. And cylinder can move. Now say, well, there is matter inside. It may be air, maybe some other matter. Now, what do you do? Say, if you add heat to it, the inside matter would be expanding. If it expands, the piston will move. That means the pressure remains same. Pressure remaining same, so the when you add heat, piston moves. So that means the specific heat, the amount of heat required to increase the temperature of the matter by 1 degree, this is being carried out at what is called at constant pressure. So here when you calculate the specific heat in this case, that would be Cp. You can do one more thing. Say you fix it. You fix the piston. Now you add heat. When you are adding heat, the matter is, the internal energy is increasing. It will try to what is called the expand. But since you have fixed it, the piston cannot move. That means you have kept the volume constant. So here the heat required to raise the temperature by 1 degree would be the heat at what is called constant volume. Do you understand? When the piston is allowed to move, the heat or the specific heat calculated is specific heat at constant pressure. When the piston is not allowed to move, the volume remains constant, and the specific heat calculated is the specific heat at constant volume. ঠিক আছে? বুঝতে পেরেছ তো কথাটা? জি স্যার। ওকে গুড। সো দিস হিট কিউ এই যে হিট আমরা স্মল কিউ দিয়ে এটাকে what is called we are denoting it. So when you add heat to the system, this is a system. Piston cylinder na bole, let us call it a system. So when you add heat to this system, what happens? This heat, it changes the internal energy. There is a change of internal energy. And if the piston moves, and that means some work is done. You can say that plus work, work done takes place. Okay, two things. Now, okay, so say for constant volume, that means when the piston is not allowed to move, then we can write Q is equal to change of internal energy, U2 minus U1. U1 is the internal energy at stage one. U2 is the internal energy at stage two. What is one and two? So when you start, this is U1. When you start adding heat and something happens, that is the point two. So internal energy, original internal energy point was the final stage, sir. Final stage. Final stage is two. Initial stage is one. One initial stage and two final stage. Okay.
That means before heating starts, after the change takes place. So if it is a constant volume, the internal energy has changed. Initially it was U1, and because of the heat addition, the internal energy is U2, and nothing has moved. So this you can say that CV, this CV into T2 minus T1. The original heat was CV into T1. The final heat is CV into T2. So the change is, that means U1 is CV T1, U2 is CV T2, according to the specific heat, what is called the definition. Is this okay? Now, if it, and so you can write it this way. Say if it is for constant pressure, then what happens? This Q should be equal to the, there will be a change of internal energy from U1, it has changed to U2, plus some work is done. This pressure, that is, you can simply, the work done, W. And you can write that U2 minus U1 plus what is work? That is PV2 minus PV1. From original volume, it is what is called constant pressure, original volume. Pressure is constant, the volume is changing. So from original volume with the same pressure, original volume, it has gone to the final volume. Original, so this work done, force into displacement. Say definition to you. P represents force, volume represents displacement. Displacement, is moving. Same cross section and it moves. So length, work definition ki force into displacement, W. So P is force per unit area. This volume also, you can say that, well, the same cross section with the length is changing. Is this okay? Lekhata thik ache to? Yes, sir. Okay. অসুবিধা থাকলে বলবে আমরা একটু মুছি কিছু জিনিস স্যার কনস্ট্যান্ট স্যার কনস্ট্যান্ট ভলিউম এটা স্যার সিভি ইকুয়াল টু সিভি ইনটু টি2 মাইনাস টি1 স্যার এটা একটু আরেকবার বললে ভালো হয় স্যার আচ্ছা এই যে এই ডেফিনিশন হিট রিকোয়ার্ড টু চেঞ্জ দি টেম্পারেচার অফ এ সাবস্টেন্স বাই 1 ডিগ্রি সেটার নাম হচ্ছে কি স্পেসিফিক হিট টু স্পেসিফিক হিট দি টেম্পারেচার টি1 ইনটু স্পেসিফিক হিট It is the gunkara is by 1 degree. T1 is certain degree. So some degree into this one. Jamandar it is the equation formula ki heat required. Heat required. The Q. Q is required to change the degree. Q is what? Certain, you change the, to change the sub degree from T1 to change degree temperature is changed to this. This is the Q. Now Q required to change per degree. There are so many, this one per degree. To me, the CB এরকম লেখো দ্যাট ইজ পার ডিগ্রি হোয়াট ইস কল্ড কিউ ডিভাইডেড বাই দিস হিট রিকোয়ার্ড টু চেঞ্জ পার ডিগ্রি সো মেনি ডিগ্রি এটা যদি হয় এরকম আমি যদি সি পার ডিগ্রি সিবি ইজ ফর পার ডিগ্রি 1 ডিগ্রি সিবি অ্যামাউন্ট অফ হিট রিকোয়ার্ড ফর 1 ডিগ্রি সো heat required for changing the degree changing the temperature from T2 minus T1 that heat required তাহলে কত হবে per degree rate দিয়ে গুণ করতে হবে সেজন্য this multiplied by CB তুমি definition থেকে নাও heat required for 1 degree এটা হচ্ছে so many এটা কিন্তু 1 degree না
it may be so many degrees certain the amount of heat added some degrees of temperature has changed so that divided by or that multiplied by cb I mean this ek degree korte holo koto lagto ebhabe jodi likhte paro se ami boli the t2 minus t1 degree change required for total heat of q so for 1 degree tumi eta ke bhag kore dao q divided by t2 minus t1 ebong eta definition holo cv cv is the bujhte pachho the total heat I have spent q and by that the temperature has increased by this so to increase it by 1 degree kototuku heat lagbe the total heat divided by this one t2 minus t1 so the heat required to change the temperature by 1 degree bhag kore dilam is cv sutrang q equal to cv multiplied by this ebar ki bujha geche जी सर আচ্ছা এটা ঐকিক নিয়ম আর কিচ্ছু না আরে বাবা রে তোমাদের ঐকিক নিয়ম বুঝতে কি আমি আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে আচ্ছা দাও এগুলো কিছু মুছে ফেলে একটু বুঝবো ডেফিনিশনটা রেখে ও আচ্ছা এটা থাক लिखे फेल समान सी भि टी टू माइनस टी वन यू टू माइनस यू वन आगे मत लिखे आलदा किस लिखे और प्लस शुरूते लिखे कन्स्टेंट टेम्परेचर चेंजेस सो यू कैन से दैट पी भि टू शुड बी इक्वल टू आर टी टू माइनस आर टी वन ओके and this should be equal to lekho cv t2 minus t1 plus r t2 minus t1 and eta ke amra bolchi this should be equal to cp t2 minus t1 eje q that means this q when it was constant when q equal to cb into t t2 minus t1 but for constant pressure q should be equal to cp into t2 minus t1 but ebhabe likhte gele ebhabe lekha jay so in other words ekhane amra dutu jinish pai ei je eta theke ei dutu line theke dekho amra ekta eta line dite pare ke je c last line ta sir kibhabe likhlen sir ha last line ta kibhabe likhlam cp minus cv is equal to r sir amader constant pressure definition ki chilo from the definition ei je q is equal to cp into t2 minus t1 eto the from definition of cp cv definition je rekom cp definition ok bujho nai सीबी जिबे डिफाइन कर सीबी की भी डिफाइन कर ला जे हीट रिक्वायर्ड टू रेज द टेंपरेचर बाय 1 डिग्री दैट इज सीबी সেটা তো বোঝা গেছে নাকি জি স্যার এন্ড সো কনস্ট্যান্ট প্রেসার অলসো দি রেজ অফ টেম্পারেচার বাই 1 ডিগ্রি টু রেজ 1 ডিগ্রি হোয়েন দি প্রেসার ইজ কনস্ট্যান্ট হোয়েন দি প্রেস ভলিউম ইজ কনস্ট্যান্ট আমরা তখন সিবি দিয়ে লিখি प्रेशर जो कन्स्टैंट है तेल लिखब सीपी सीपी प्रेशर रिमेनिंग कन्स्टैंट देर इज ए चेन्ज अफ टेम्पारेचर फ्रम टी वन टू टी टू दैट इज सीपी
Pressure volume remaining constant, temperature changes from T1 to T2, that is CV. So with the definition dilam, that definition says Q equal to this. CV definition says Q equal to CV T2 minus T1. It was the definition. Are a definition the eta jerekom bujhalam eto shebhabe bujhe nao. Eki jinish to. Ji sir, bujhte pachhi. Ami jemon dhoro Q equal to etuku na likheo age eta likhe felte partam. Ami for constant pressure ami likhte partam Q is equal to CP into this. Abar Q equal to erokomo. Ebar bujhte pachho? Yes. Wait a minute. Constant volume W to zero. So it has become a very small equation. But when it is a constant pressure, piston is moving, there has been a work. So there are other quantities. But actually, Q is equal to Cp into T2 minus T1. Hey, bolo, key. Sir, is it PV equals to MRT, then, sir? Hey. Sir, এখানে PV equals to আবার RT কখন লিখবো যখন n এর ভ্যালু 1 হবে n এর জায়গায় 1 হবে কেন n এর ইয়া n এর জায়গায় 1 ফর 1 মোল এই যে p আমি আরে গবেট আমি তো লিখেছিলাম এরকম PV একটা লিখলাম আর PV লিখলাম এটা হলো nRT আর এটা হলো RT তার মানে কি n equal to 1 দ্যাট ইজ পার মোল এটা হচ্ছে টোটাল দি টোটাল ভলিউম এটা হচ্ছে পার মোল এভাবেই তো লিখি কমন নিয়ে নাও এটা থেকে তাহলে কি হবে সিবি প্লাস আর তো সিপি ইন্টু টি টু মাইনাস টি ওয়ান ইজ ইকুয়াল টু সিবি প্লাস আর ইন্টু টি টু মাইনাস টি ওয়ান ঠিক কি না হ্যাঁ আমি সিবি আচ্ছা এক কাজ করি এটা কেটে দেই তুমি এখানেই লেখো তোমাদের তো মানে বুদ্ধি তো বেশি তো আমি তো ভাবছিলাম যে বুদ্ধি শুদ্ধি একটু আছে কিন্তু মনে তো হচ্ছে গবেট তোমরা সব এই যে এখানে টি টু মাইনাস T1 common now. তাহলে থাকে CV minus A plus R. এটা এখান থেকে পেলাম. কিন্তু by definition Q is equal to হচ্ছে CP into T2 minus T1. এভাবে লিখলাম. এটা হচ্ছে CP T2 minus T1. তো এখন বোঝা যাচ্ছে CP is equal to CB plus R. এটা ঠিক আছে? জি স্যার ঠিক আছে. হ্যাঁ ঠিক তো অবশ্যই আছে. So CP is this. এটাকে ধরো ইকুয়েশন নাম্বার 1. এটা মনে রাখবে একটু খুব সোজা জিনিস এটাও ডেফিনিশন থেকে বাই ডেফিনিশন Q is equal to CB into this. বাই ডেফিনিশন CP এই যে Q is equal to CP into this. এটা তো বাই ডেফিনিশন ওই যে ওই কিক নিয়মে যে ডেফিনিশন দিলাম আবার ইফ ইউ লুক এট দিস সিলিন্ডার পিস্টন সিস্টেম দি হিট এডিশন ক্যান বি রিটেন লাইক দিস এই এখান থেকে লিখতে লিখতে গিয়ে দেখা যাচ্ছে যে কিউ ক্যান বি অলসো রিটেন লাইক দিস দ্যাট ইজ সিপি টি টু মাইনাস টি ওয়ান শুড বি দিস এখান থেকে বলছি এই যে এই দুটা ইকুয়েশন এই দুটা জিনিস কম্পেয়ার করলে ইউ ক্যান গেট সিপি ইকুয়াল টু সিপি প্লাস আর সোজা জিনিস এই ওকে এগুলো মুছে ফেলি আবার আমরা আরেকটা জিনিস লিখি দি রেশিও অফ সিপি ইজ কে স্মল কে ইজ সিপি বাই সিবি এটা তোমার মানে কম্প্রেসিবল ফ্লোতে গ্যাস অ্যানালিসিসে এটা ইউজ করা হয় দি রেশিও অফ সিপি ওভার সিবি যে কনস্ট্যান্ট প্রেসার দিতে এবং এটা একটু মনে রাখবে কে ইজ ইকুয়াল টু 1.4 ফর এয়ার আমি
পাঁচে ভুলে যাই সেজন্য আগে থেকে বলে দিচ্ছি অঙ্ক টঙ্ক করার সময়, ইফ ইট ইজ এয়ার অর এয়ার লাইক সামথিং উইল অলওয়েজ টেক কে ইকুয়াল টু 1.4। তার মানে বোঝাই যাচ্ছে সিপি ইজ বিগার দেন সিভি, ইট রিকোয়ার্ড টু ইনক্রিজ দি টেম্পারেচার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার ইজ হোয়াট মোর দেন হোয়াট ইট ইজ রিকোয়ার্ড ইন কনস্ট্যান্ট ভলিউম। ওকে, তাহলে তুমি এটাও লিখতে পারো এখান থেকে, তাহলে কি ইফ দিস ইজ দি ডেফিনিশন অফ দি রেশিও, তাহলে সিপি ইজ ইকুয়াল টু সিভি ইন্টু কে, দ্যাট মিনস সিপি অ্যাগেন এই যে এক নম্বর ইকুয়েশন থেকে দিস ইজ সিভি প্লাস আর, এটা হচ্ছে যে এক নম্বর ফ্রম ইকুয়েশন ওয়ান এরকম। তাহলে তুমি লিখতে পারো এখানে কি লিখতে পারো, দ্যাট এই যে সিভি, এই যে এখান থেকে সিভি মাইনাস সিভি কে মাইনাস সিভি ইজ ইকুয়াল টু আর, সো সিভি ইজ ইকুয়াল টু আর ডিভাইডেড বাই কে মাইনাস ওয়ান, এই যে কে মাইনাস ওয়ান। বুঝা গেছে এটা না বুঝা যায় নাই, ইজ ইট ওকে? ইয়েস স্যার। ওকে, দেন সিপি ওই যে উপর থেকে আবার লিখি সিপি ইকুয়াল টু সিভি কে, হ্যাঁ দেন আবার সিভি ইকুয়াল টু তোমার হলো এই যে আর কে মাইনাস ওয়ান ইন্টু কে, সো ইউ ক্যান রাইট কে আর, এই যে সিভি ইকুয়াল টু আর কে মাইনাস ওয়ান কে দিয়ে গুণ করলাম, তো সিপি ইকুয়াল টু কে আর ডিভাইডেড বাই কে মাইনাস ওয়ান, সিবি ইকুয়াল টু আর ডিভাইডেড বাই কে মাইনাস ওয়ান, এটাকে আমরা বলি সেই ইকুয়েশন টু। ক্লিয়ার? খুব সোজা জিনিস, ঠিক আছে তো? ইয়েস স্যার। ওকে, নাও সে ইন জেনারেল নন ফ্লো প্রসেস, ইন জেনারেল নন ফ্লো প্রসেস, ফ্লো প্রসেস নন ফ্লো প্রসেস আমরা এরকম লিখতে পারি, কি লিখতে পারি, ডি কিউ ইজ ইকুয়াল টু ডি ইউ প্লাস পিডিবি, এটা এটা লেখা যায়। কেমনে লেখা যায়? এই যে ডি কিউ মানে কি, হিট, এডিশন অফ হিট, এই যে একটু আগে ছবি দিয়েছিলাম, এডিশন অফ হিট ইজ ইকুয়াল টু চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি এনার্জি প্লাস ওয়ার্ক ডান, ওয়ার্ক ডান, তো সেটাকে যদি আমরা ডিফারেন্সিয়াল ফর্মে লিখি, হিট মানে ডি কিউ, দের ইজ এ স্মল চেঞ্জ ইন হিট, দের উইল বি স্মল চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি, দের উইল বি স্মল ওয়ার্ক ডান, এরকম। বুঝতে পারছো? এই যে হিট ইজ ইকুয়াল টু হোয়েন ইউ অ্যাড হিট টু এ সিস্টেম, দি সিস্টেম উইল আন্ডার গো এ চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি ফরমেশন প্লাস দের উইল বি সাম ওয়ার্ক ডান ইন টু দি সিস্টেম, সো হিট ইজ ইকুয়াল টু চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি প্লাস ওয়ার্ক ডান। এতক্ষণ ধরে যেটা বললেন সে কথাটা আবার নতুন করে বলছি, দ্যাট ক্যান বি রিটেন ইন এ ডিফারেন্সিয়াল ফর্ম এজ এ ডি কিউ, দ্যাট মিনস লিটল বিট চেঞ্জ ইন দি হিট শুড বি ইকুয়াল টু লিটল বিট চেঞ্জ ইন দি ইন্টারনাল এনার্জি প্লাস লিটল বিট অফ ওয়ার্ক ডান, পিডিবি স্মল ভলিউম, চেঞ্জ অফ স্মল ভলিউম। এই ইকুয়েশনটা বোঝা গেছে? এটাকে বলা হয়, এটাই হচ্ছে জেনারেল ইকুয়েশন অফ নন ফ্লো প্রসেস, জেনারেল ইকুয়েশন ইন জেনারেল আর কি, বা এটার নাম জেনারেল নন ফ্লো প্রসেস ইকুয়েশন। ক্লিয়ার না অসুবিধা আছে? ক্লিয়ার স্যার। ওকে, দিস ক্যান অলসো বি রিটেন লাইক দিস, ডি ইউ প্লাস পি, আমি যদি ডিভির জায়গায় যদি এরকম লিখি ডি ভিটা কি ওয়ান ওভার রো, এরকম লিখতে পারে পি ডি ওয়ান ওভার রো, এরকম লিখতে পারে, দেন ডি ইউ অ্যাগেইন আমরা লিখতে পারি সিভি ডিটি, এই যে সি ভি ডিটি, এরকম লিখতে পারি নন ফ্লো প্রসেস। হ্যাঁ, নন ফ্লো, মাইন্ড ইউ নন ফ্লো, নন ফ্লো মানে কি, দি পিস্টন ইজ নট মুভিং,
তার মানে কি ভলিউম কনস্ট্যান্ট সো ইফ দি ভলিউম ইজ কনস্ট্যান্ট ডি ইউ ইজ সিভি চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি ইজ সিভি ডিটি শুরুতেই ডেফিনিশনে দেখো এরকমই আছে প্লাস তুমি লেখো পি ডি অফ ওয়ান ওভার রো এটুকু বোঝা গেছে অসুবিধে থাকলে বলো এনি এনি প্রবলেম নো শুনতে পাচ্ছ তো ইয়েস নো একটা কিছু বলবারে ভাই তোমাকে চেহারা তো আমি দেখি না কাজেই কথা না বলে তো বুঝবো না যে তোমাদের কানে যাচ্ছে কিনা আমি কি আমি অবশ্য দেয়ালের সাথেই কথা বলছি হোয়াট আই এম সেইং দিস ইজ অল টকিং টু দি ওয়াল তারপরেও একটু কথাবার্তা না বললে কেমনে বুঝবো ওকে এটাকে আর কি করে ইফ দি প্রসেস ইজ এ ডায়াবেটিক ইফ দি প্রসেস ইজ এ ডায়াবেটিক adiabatic process মানে কি যেটা বলা হয় no heat flow no heat addition তার মানে dq যদি জিরো হয় এটার নাম হলো adiabatic process heat addition is zero তাহলে কি হবে you look at this equation in that case আমরা কি লিখবো যে cv এইটা এই ইকুয়েশনটা দেখো কি লিখেছি সিবি ডিটি প্লাস ফি ডি অফ ওয়ান ওভার রো ইজ ইকুয়াল টু এ যে ডিকিউ কিন্তু অ্যাডিয়াবেটিক প্রসেস হলে ডিকিউ ইজ জিরো ঠিক আছে সো দিস দ্যাট ইকুয়েশন ইফ দি অ্যাডিয়াবেটিক প্রসেস ইজ অ্যাডিয়াবেটিক উই ক্যান রাইট ইট লাইক দিস ঠিক আছে কি নাই ওকে এবার লেখা হয় যে সিবি ইকুয়াল টু একটু আগে তোমাদের দুই নম্বর ইকুয়েশনে দেখো সিবি ইকুয়াল টু কি লেখা আছে সিবি ইকুয়াল টু আর ডিভাইডেড বাই কে মাইনাস ওয়ান সো দিস ইন্টু ডিটি এটা আমি এই যে ইকুয়েশন টু থেকে সরি এটা ইকুয়েশন ইয়ে এদিকে ডাক্তার যে এই ইয়েটা এনে দাও তো এটা মুছে গেল করতে কি কি করতে হয় তাও তো জানি না উপরে অত উপরে আমি পাবো না এই যে ইয়েটা ওই জিনিসটা যে তোমার রাবার এবং ইয়েটা এখানে একটা কি বলে ইয়ে কলম ছিল না কলমটা মুছে গেছে আর কি উঠে গেছে আমি চাপ দিছি বোধ হয় ওটা আনতে হবে যদি না জানো ওর একটু ডাক দাও এটা বোধ নাকি আরে ক্লিক মারে কি কিলাকিলি করছি তাতেও তো হয় না তুমি তো ক্লিক বলছো আমি তো কিলিয়ে যাচ্ছি এনিওয়ে আমরা আস্তে আস্তে আমরা লিখতে থাকি আরে মিয়া বিপদে ফেলতে তো যে ইয়েটা মুছে গেছে আমি এটা আনতে পারছি না এনে দাও কোনটাতে জোরে মারো আমি তো ভাবছিলাম তোমরা আমার সাথে পণ্ডিত বেশি হ্যাঁ এইসব জিনিস তো ছোট পণ্ডিতেরাই পারে আমাদের যে বুড়ো পণ্ডিতের তো কাম এটা না তোমরাও তো জানো না দেখি আমার ফেলছো সমস্ত বিপদে ওকে সো সিবি জায়গায় আমরা লিখলাম ফ্রম ইকুয়েশন টু এই যে আর বাই কে ওয়ান এই যে ডিটি এটা লিখে ফেললাম ওকে প্লাস লেখো পি ডি অফ ওয়ান ওভার রো ইজ জিরো দেন ওকে আবার লেখো আর কে মাইনাস 1
ডিটি এই যে ডিটি তারপর তুমি কি লিখবা এই যে পি এটাকে ডিফারেন্সিয়েট করো এটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে এটা ডিফারেন্সিয়েট করলে হবে এই যে ডি রো ডিভাইডেড বাই রো স্কয়ার মাইনাস তাই না এই যে এটাকে তুমি ডিফারেন্সিয়েট করো সো ইকুয়াল টু জিরো অথবা তুমি লিখে দিতে পারো জিরো এখানে না লিখে এখানে সমান চিহ্ন দিয়ে দাও এটাকে মুছে ফেলি সরি ওকে ইউ ক্যান রাইট দি ইকুয়েশন লাইক দিস নাও পি বাই রো আগে লিখবো ইউ ক্যান অলসো রাইট ইট লাইক আর ডিভাইডেড বাই কে মাইনাস ওয়ান dt then you can write p is equal to p by rho d rho by rho এই যে p স্কয়ারটাকে এরকম লিখতাম খুব সোজা জিনিস সুন্দর জিনিস ওকে ফ্রম দিস লেট আস নাও পাস অন ওকে So D এখন আমরা লিখি ডি ডি রো বাই তাই তো নাকি ডিপি বাই রো একটা আছে নাকি আচ্ছা এটা থেকে লিখি তাহলে এই যে আর ডিটি আমরা লিখি তাহলে আর ডিটি এই যে আর ডিটি ইজ ইকুয়াল টু k minus 1 এই যে k minus 1 টা ডান পাশে নিয়ে আসলাম 1 ওভার 1 ওভার রো k minus 1 p বাই রো সরি p বাই রো d রো বাই রো ইকুয়েশনটা এরকম করে লিখলাম লিখে তাহলে কি হবে এবার আর ডিটি এক মিনিট মাইনাস পি বাই রো আচ্ছা আর ডিটি এটা আবার করতে কি লিখলাম এটা আর ডিটি ইকুয়াল টু ডিপি বাই রো মাইনাস হ্যাঁ ওটাও লেখা যায় আর এক বিশাল জিনিস ঠিক আছে ওটা একটু লিখে আরেকটা জিনিস এরকম যে এখান থেকে আসো আমরা পি ইজ ইকুয়াল টু রো আর টি আছে না এটা করতে গিয়ে যে পি ভি ইকুয়াল টু আর টি থেকে স্মল ভি ইকুয়াল টু 1 বাই রো হ্যাঁ এই তো এরকম এটাকে এরকম লেখা যায় তো জি স্যার ওকে এটা যদি এরকম লিখি তাহলে লেখো ডিপি শুড বি ইকুয়াল টু রো আর ডিটি রো আর ডিটি প্লাস টি আর টি আর ডি রো ডিফারেন্সিয়েট করলাম দুই পাশে সো এখানে লিখতে পারো ডিপি বাই rho should be equal to r dt এই রো দিয়ে ভাগ করে ফেলছি দুই ভাগ দু পাশে প্লাস হবে তোমার কি যেন r dt প্লাস t r d rho by rho তাহলে এখান থেকে যে r dt সমান বের করে নাও r dt is equal to dp by rho minus minus p by rho p by rho r dt is tr tr is for the p by rho d rho by
রো এরকম এই যে টিআর যদি টিআর সমান এখানে দেখো পি বাই রো ওটা লিখলাম পি আর ঠিক আছে না নাই ঠিক আছে তো অবশ্যই এই যে তুমি এটা দিয়ে আরেকটা লাইন আর কি লিখলে এরকম চলে আসবে এখান থেকে আর ডিটি সমান কত হয় যে ডিপি বাই রো এই যে মাইনাস টিআর ডিপি বাই রো ডি রো বাই রো এই যে মাইনাস টিআর ডি রো বাই রো কে পি বাই রো দিয়ে এরকম লেখা যায় ঠিক আছে সো এখানে আসো এবার এই যে এই ইকুয়েশনে আর ডিটি সমান লেখো এখানে হিয়ার সো ইউল রাইট আর ডিটি ইকুয়াল টু ডিপি বাই রো দেন মাইনাস পি বাই রো ডি রো বাই রো এই যে এই ইকুয়েশনটা এখানে এই ইকুয়েশনটা লিখছি ইকুয়েশন শুড বি ইকুয়াল টু কে মাইনাস ওয়ান যেটা লেখা লিখে বলো যে পি বাই রো ইত্যাদি রো ডি রো বাই রো এরকম সো ফ্রম দিস আবার লেখো ডি পি বাই রো শুড বি ইকুয়াল টু এই যে কে মাইনাস ওয়ান এই যে পি বাই রো ডি রো বাই রো এ পাশেও আছে এটা হবে একটা প্লাস ওয়ান হবে ওয়ান আমি এটা ডান পাশে নিয়ে যাচ্ছি সো দিস শুড বি ইকুয়াল টু পি বাই রো ডি রো বাই রো আমি ডিপি বাই রোটা বাঁ পাশে রেখে দিয়ে বাকিগুলো ডান পাশে নিয়ে গেলাম অ্যান্ড দিস এই যে তোমার এখানে একটা সুবিধা আছে কি ইকুয়েশন সাইন এই যে সাইন অফ ইকুয়েশন যে রো রো একটা রো ক্যান্সেল হয়ে যায় তাহলে তোমার থাকে এই যে ডিপি ডিবাই যে এখানে একটা পি আছে পিটা নিচে নিয়ে আসো ডিপি বাই পি করে নিয়ে আসো রো ক্যান্সেল করে দাও পিটা বাঁ পাশে নিয়ে আসো শুড বি ইকুয়াল টু কে কি হবে এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেলে সিম্পলি কে উড বি দেয়ার অ্যান্ড দেয়ার উড বি দেয়ার উড বি হোয়াট কে ইন্টু ডি রো বাই রো এরকমই থাকবে কেটে কুটে ইজ দিস ওকে ইয়েস ওকে স্যার ইয়া তো এটাকে তুমি আর একটু এক্সটেন্ড করো এই ইকুয়েশনটাকে কি এক্সটেন্ড করবে ইউ টেক ইউ ইন্টিগ্রেট ইট এটা ইন্টিগ্রেট করো ইন্টিগ্রেট দিস ইকুয়েশন ইন্টিগ্রেট করলে ডিপি বাই পি কি হবে লগ অফ পি পি কেন লগ বেস ই লগ অফ পি এই যে ইকুয়েশনটা যদি লগ অফ পি শুড বি ইকুয়াল টু লগ অফ লগ বেস ই এই যে রো টু দি পাওয়ার কে এরকম হবে না ইফ ইউ ইন্টিগ্রেট দিস ওয়ান দিস উড বি লাইক দিস ইয়েস স্যার ইন্টিগ্রেট ওকে ফর ফার্দার থিং একটু মুছি বাকিগুলো একটু এইসব জিনিস ওকে তাহলে ওখান থেকে নাও যে লগ অফ লগ পি এটাকে যদি আমি লিখতে পারি এটাকে আরেকটু এখানে লিখে ফেলি দিস ইজ এই জায়গায় দেখতে পাও না স্যার স্যার লগ লগ এটাকে আমরা লন লন লিখতে পারি না হ্যাঁ লেখো লন লেখো টেনিস লেখো যেটা ইচ্ছে লেখো কোনো অসুবিধা নেই হ্যাঁ সো ইউ ইউ ক্যান ইউ ইউ কুড রাইট দিস ইকুয়েশন যে এটাকে এরকমও লিখতে পারি দ্যাট পি ডিভাইডেড বাই রো খে রো টু দি পাওয়ার খে ইজ কনস্ট্যান্ট কারণ এটাকে যদি তুমি যেটা মাইনাস করে দিতে প্লাস পি ডিভাইডেড বাই রো খে ইজ কনস্ট্যান্ট কারণ এটাকে যদি লগ নাও তাহলে কি হবে লগ পি মাইনাস লগ অফ রো টু দি পাওয়ার খে ইজ ইকুয়াল টু জিরো তাই না তার মানে
log of p is equal to log of rho to the power k. So you can write this equation in this form. এটা ঠিক আছে? এটা যে ফর্মে লেখা যায় এটা ঠিক আছে তো নাকি? জি স্যার। আচ্ছা। এই যে log p is equal to log rho যদি হয় তাহলে সেটাকে আমি লিখতে পারি p by rho is equal to constant. সেরকম আমি লিখছি p divided by rho k is constant. Because p divided by rho k is equal to constant. তুমি যদি এটাকে লগ করো ইউ টেক লগ অন বোথ সাইডস ওই যে এটার মতো হয়ে যাবে লগ অফ পি হ্যাঁ ইজ ইকুয়াল টু লগ অফ রো টু দি পাওয়ার কে সো এনিওয়ে সো দিস এটাকে এরকমও লেখা যায় দ্যাট মিন্স ইউ ক্যান অলসো রাইট পি এই যে স্মল ভি স্পেসিফিক ভলিউম ইজ হোয়াট ওয়ান ওভার রো সো মিন্স হোয়াট তুমি বলতে পারো এরকম that p equal to we can also write v to the power set to the power k eta go to the power k korte pari so this p should be equal to small v to the power k sorry bhul bolchi p to muche gele sir ha bolo সরি এই কনস্ট্যান্টের ভ্যালু তো 1 ই হয়ে যায় স্যার হ্যাঁ কনস্ট্যান্টের ভ্যালু 1 ই হয়ে যায় স্যার e টু দি পাওয়ার 0 1 হয় আর কি e টু দি পাওয়ার 0 হয় তোমার এটাকে এরকম লেখা যায় কিনা জি স্যার যায় স্যার হ্যাঁ তো এরকম আমি সেটাই তো লিখেছি আমি তো আলাদা কিছু করি না আলাদা আলাদা কিছু করি না আমি বলছি যে লগে যেটা লিখেছি দ্যাট ক্যান বি রিটেন লাইক দিস এখানে কোনো ভুল করেছে কিনা স্যার ঠিক আছে ওকে তাহলে এই যে ইকুয়েশনটাকে আমি এরকম লিখতে পারি পি ভি টু দি পাওয়ার কে ও লিখতে পারি বিকজ ওয়ান ওভার রো কে ইজ ইকুয়াল টু ভি কে এরকম লিখতে পারি যে দিস ইজ ইকুয়াল টু দিস ঠিক তো নাকি ইজ কনস্ট্যান্ট এটাও লিখতে পারি পি ভি টু দি পাওয়ার কে ইজ কনস্ট্যান্ট উই ক্যান রাইট ইট আইদার ইউ ক্যান রাইট p divided by rho k constant or p to p to power v p to the divided by sorry p into v to the power k is constant eto likhte pare etake amra bolchi equation 3 ebong etar naam hocche polytropic process polytropic process sometimes this is also known as a adiabatic process amra ki theke shuru korechhilam if the flow process if it is the adiabatic if the process pratham korechhilam ki if the process is non flow then we non flow process ki we have converted into adiabatic process putting heat addition equal to 0 shekhan theke amra ghurate ghurate we have reached equation 3 that's why this equation 3 is known as polytropic process and in some cases this is also known as adiabatic process for adiabatic process of gas flow this is the equation that we use ঠিক আছে good আমরা adiabatic process বা polytropic process এটা derive করলাম from what from general gas law টাকে use করি Now, এটাকে এবার একটু ঘুরাইতে থাকো আমরা উই ক্যান অলসো রাইট যে দুটাই আমি রাখলাম ইউ ক্যান রাইট সে ফ্রম ইনিশিয়াল টু ফাইনাল যে পি ওয়ান বাই রো ওয়ান কে শুড বি ইকুয়াল টু পি টু রো টু টু দি পাওয়ার কে এরকম লিখতে পারি দ্যাট মিন্স ইউ ক্যান রাইট পি ওয়ান বাই পি টু should be equal to rho 1 rho 2 to the power k এরকম লিখতে পারি এটাও যেমন লিখতে পারি at the same time এটা দেখো যে গ্যাস ল ওই যে শুরুতেই যেটা ছিল গ্যাস লটা আবার রিইটারেটিং গ্যাস ল আমরা শুরু যেটা করেছিলাম pv equal to rt দিয়ে সেটাই উই ক্যান অলসো লিখতে পারি Write P is equal to key rho R T. That is P by rho T
is equal to R by constant. এরকম লিখতে পারি এটা যদি লিখতে পারি ইউ ক্যান রাইট পি ওয়ান বাই রো ওয়ান টি ওয়ান শুড বি ইকুয়াল টু পি টু বাই রো টু টি টু ফলো মি ইজ দ্যাট ওকে ইয়েস স্যার গুড সো ফ্রম দেয়ার ইউ ক্যান রাইট সে ইজ ফ্রম দিস এটা থেকে পি ওয়ান বাই পি টু শুড বি ইকুয়াল টু রো ওয়ান রো টু ইন্টু টি ওয়ান টি টু বুঝি উই আর রাইটিং ইট লাইক দিস নাও দেন এগেইন দিস পি ওয়ান পি টু এই যে দেখো পি ওয়ান P2. Here is P1, P2. You connect this. P1, P2 is equal to rho 1 by rho 2 to the power k. So this is equal. The P1, P2 equal to rho 1, rho 2 k. P1, P2 equal to rho 1, rho 2 k. দ্যাট মিন্স রো ওয়ান রো টু কে যে এই জিনিসটা হতে পারে লুক এট দিস নাও দেন ইকুয়েশন গুলো একটার সাথে আর একটার সিকুয়েন্সিয়াল জিনিসটা জেনে নেবে বোর্ড ছোট আমি এখন কি করতে পারি কিছুই করতে পারি না সো ইউ ক্যান রাইট লাইক দিস এখান থেকে আবার নিয়ে নাও আর একটু দিয়ে এটা ইউজ করি যে এটাকে কি করি এটাকে যেমন তুমি লিখতে পারে যেখান থেকে টি ওয়ান টি টু বের করো নাও টি ওয়ান টি টু ইজ ইকুয়াল টু কত সেটা বের করো টি ওয়ান টি টু শুড বি ইকুয়াল টু এই যে রো ওয়ান রো টু টু দি পাওয়ার কে এটা দিয়ে ভাগ করে ফেলো কি রো ওয়ান ভাগ করলে মাইনাস ওয়ান হয় রো ওয়ান রো টু টু দি পাওয়ার মাইনাস ওয়ান তাই না জি স্যার রো ওয়ান রো টু দি পাওয়ার মাইনাস আমি এখান থেকে নিয়ে যাচ্ছি সো ইউ তাহলে কি পেলে দি পাওয়ার দ্যাট ইজ প্রেশার রেশিও ইন টার্মস অফ ডেন্সিটি রেশিও দেন টেম্পারেচার রেশিও ইন টার্মস অফ ডেন্সিটি রেশিও টেম্পারেচার রেশিও ঠিক আছে প্রেশার রেশিও টেম্পারেচার রেশিও দুইটাই ইন টার্মস অফ ডেন্সিটি রেশিও আমরা পাচ্ছি আরো একটা জিনিস পাই এটি মনে রাখবে যে প্রেশার রেশিও ইন টার্মস অফ ডেন্সিটি রেশিও টেম্পারেচার রেশিও ইন টার্মস অফ ডেন্সিটি রেশিও নিউমেরিক্যাল প্রবলেমে কিন্তু এগুলো আসতে পারে আমরা এই ইকুয়েশন থেকে এটাও ইউজ করতে পারি দ্যাট ডেন্সিটি রেশিও রো ওয়ান রো টু শুড বি ইকুয়াল টু এই যে এখান থেকে নিতে পারো টি ওয়ান টি টু টু দি পাওয়ার ওয়ান বাই কে মাইনাস ওয়ান হ্যাঁ সো দ্যাট মিন্স ওয়েল ডেন্সিটি রেশিও এখান থেকে আর কিছু নেওয়ার দরকার আছে আর একটা করতে পারি বোধ হয় মুশকিল তো যে মুছতে হবে একটু মুছি জায়গা পাচ্ছি না তো এটা মুছে ফেলে এখানে লিখতে পারি কিনা সো রো ওয়ান রো টু এরকম আবার তাহলে এখানে আর কাজ করতে পারি রো ওয়ান রো টু টু দিব এখানে একটা এই জায়গাতে দিয়ে দিই কে দিয়ে দিই তাহলে এখানেও একটা কে দিয়ে দাও ইউ ক্যান রাইট ইট লাইক দ্যাট অলসো তোমার এই যে এখানে দেখো এবার কেন দিলাম এটা এই যে পি ওয়ান বাই পি টু ইজ ইকুয়াল টু এই যে এখানে জায়গাতে দেখো এটা কি রো ওয়ান রো টু টু দি পাওয়ার কে এই যে রো ওয়ান রো টু টু দি পাওয়ার কে ইজ ইকুয়াল টু টি ওয়ান টি টু টু দি পাওয়ার কে কে মাইনাস
1 তাহলে কি হলো ইউ ক্যান গেট দি প্রেসার রেশিও p1 বাই p2 ইন টার্মস অফ ডেনসিটি রেশিও ইন টার্মস অফ টেম্পারেচার রেশিও সো ইউ ক্যান ক্যালকুলেট দি প্রেসার রেশিও হোয়েন ইউ অ্যাড হিট দি চেঞ্জ ইন প্রেসার ফ্রম ইনিশিয়াল টু ফাইনাল ক্যান বি ক্যালকুলেটেড ইন টার্মস অফ দি রেশিও অফ দি ডেনসিটি চেঞ্জ রেশিও অফ দি টেম্পারেচার চেঞ্জ এরকম এটাকে আমরা বলি সেই ইকুয়েশন 4 এনি কোশ্চেন হ্যাঁ এনি কোশ্চেন তোমাদের আছে থাকার কথা না ওকে গুড সবটা মুছে গেলি এটাকে আরো এক্সপ্যান্ড করতে থাকে আর অনেক কিছু এই সমস্ত হ্যাঁ উঠে উপরেরটা নিচে নিচেরটা উপরে দিয়ে দিয়ে ইউ ক্যান হ্যাভ সো মেনি ইম্পর্টেন্ট হোয়াট ইজ কল্ড রিলেশন ওকে এখানে আমরা বলি যে যে পি ইজ ইকুয়াল টু পি ভি টু দি পাওয়ার কে ইজ কনস্ট্যান্ট এটাকে আমরা বলছি পলিট্রপিক প্রসেস ইউ ক্যান অলসো রাইট ইট পি রো টু দি পাওয়ার কে ইজ কনস্ট্যান্ট পলিট্রপিক প্রসেস and sometimes this is written the polytropic process is sometimes written as p divided by rho to the power n is instead of k this n rakhar otto to holo a so when the process is isentropic oi adiabatic ba ase isentropic mane same entropy isentropic that means obviously when it is isentropic obviously this is adiabatic etokkhon dhore amra adiabatic process koreche so when the process is called isentropic we write n is equal to k and it's so when the process is polytropic this is k and k এর ভ্যালু আমাদের জানা আছে if it is air flow but if it is isentropic if it is mentioned isentropic process then the process would be written as this one instead of rho k we will write it rho to the power n but if it is air n is equal to k anyway this is not a very big thing you must remember this that this one this process এখানে সবটা মুছে দিই আর একটু পর্দা দেওয়া যায় না ওকে নাও ইন টার্মস অফ এন্ট্রপি সে ইন টার্মস অফ এন্ট্রপি এন্ট্রপি কি জিনিস আজকে আবার নতুন করে আমি ডিফাইন করতে যাব না বিকজ ইউ হ্যাভ অলরেডি স্টাডি থার্মোডাইনামিক্স ইন ইউর সেকেন্ড ক্লাস So in terms of entropy, thermodynamics is second law. The T ds, S hoche entropy, is equal to du. Du means change in internal energy plus P dv. So in terms of energy, the first law, sorry, this is the first law of thermodynamics. First law of thermodynamics. TdS equal to du plus pdv একটু একটু মনে আছে হ্যাঁ থার্মোডাইনামিক্স এর ফার্স্ট ল হ্যাঁ মনে মনে না থাকলে মনে করতে হবে পড়ানো হয় কি জন্য ভুলে যাওয়ার জন্য নাই তো কাজে আমি তো আবার এখন থার্মোডাইনামিক্স পড়াতে যেতে হয় দিস ইজ দি ফার্স্ট ল ডিফারেনশিয়াল ফর্ম অফ দি ফার্স্ট ল এভাবে দ্যাট
work is proportional to the heat added. এটাই আর কি. So this equation, this is the first law of thermodynamics in differential form. This is written like this. এখান থেকে দেখো ds, change in entropy, এই যে entropy s, entropy কে যে p কে pressure কে যেরকম p, density কে যেরকম rho, সেরকম entropy কে s দিয়ে denote করা হয়. So this should be equal to লাখ du by t, এই যে টিটা ডান দিকে নিয়ে যাচ্ছি, প্লাস p by t d 1 over rho, and dut এটাকে তোমরা যে d internal energy যে কোন cb এটাকে আমরা লিখতে পারি cb dt. এই যে শুরুতে এক নম্বর ইকুয়েশনের আগেই লিখেছি cb dt, দ্যাট ইজ হিট এডিশন ডিভাইডেড বাই t. আজকে যখন করেছি হিট এডিশন কনস্ট্যান্ট ভলিউম, এটা du চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি cb dt লিখেছিলাম, প্লাস এই যে p বাই এটাকে আমরা লিখতে পারি rho r. এই যে কি করতে গে এটা p বাই p হ্যাঁ p গোস টু e ইকুয়াল টু rho rt স্যার, হ্যাঁ p বাই rt থেকে p বাই t কে rho বাই r দিয়ে লেখা যায় d 1 ওভার rho. এগুলো মানে এগুলো যদি সিকোয়েন্স জানা থাকে মুখস্থ করতে মানে তুমি নিজেই সরাসরি লিখে ফেলতে পারবে. নাও সে ইফ ইউ ইন্টিগ্রেট বোথ দি সাইডস, ইন্টিগ্রেটিং দিস এন্ড দিস, তাহলে লিখব আমরা এস টু মাইনাস এস ওয়ান, তার মানে ওই যে ফ্রম ইনিশিয়াল টু ফাইনাল, ইনিশিয়াল স্টেজ ফাইনাল স্টেজ, চেঞ্জ অফ এন্ট্রপি, ইনিশিয়াল এন্ট্রপি ফাইনাল এন্ট্রপি, এস মাইনাস এস টু শুড বি ইকুয়াল টু এটা এগুলোকে ইন্টিগ্রেট করলে আসবে সি ভি লগ অফ সব লগ বেস ই, তোমাদের লন যেটা বলছে লন টি টু বাই টি ওয়ান মাইনাস আর হবে ডি রো বাই রো, এটাকে ইন্টিগ্রেট করে ফেলো ঠিক আছে. এটা ইন্টিগ্রেট করলে একটা যে রো স্কোয়ার আসবে, একটা রো কেটে যাবে, একটা থাকবে এরকম আর কি. ইন্টিগ্রেট করে নিও, এটুকুই থাকবে. থাকলে এটাকে বাকি আমি বেশি করব না, কি করব কতটুকু করব দেখি. সো দিস ইজ ইকুয়াল টু লিখি কত কিছু যদ্দূর পারি লিখি আর কি, তারপর লিখবো লিখবো না. সিবি লগ অফ টি টু বাই টি ওয়ান মাইনাস আর লগ অফ রো টু রো ওয়ান. এখানে আমরা এই যে আগে রেশিও টেশিও দিয়েছি সেগুলো থেকে একটা জিনিস জেনে নেবে, সেটা হচ্ছে তোমার আমরা এটাকে উই ক্যান রাইট ইট দিস ওয়ান, you can write it cb into cb log of this is equal to sorry n equal to the s2 minus s1 equal to this equal to cb log of this log is t2 by t1 T2 T2 by T1 rho 1 rho 2 to the power k minus 1 এরকম লেখা যাবে. করতে গে যে আমরা ইকুয়েশন 4 এর মধ্যে অনেক কটা কি প্রেসার ইন টার্মস অফ ডেন্সিটি, ডেন্সিটি ইন টার্মস অফ টেম্পারেচার এই যেগুলো দিয়েছি সেটা করে এই যে সিবি লগ এই যে তুমি কি করতে হবে এখানে যেমন যে টি টু বাই টি ওয়ান যেটা থাকবে ইউ ক্যান এক্সপ্রেস ইট লাইক দিস, করা যাবে কেমনে করা যাবে. যেমন ফর এক্সাম্পল আর আর ইকুয়াল টু কত, আর ইকুয়াল টু হচ্ছে সিবি কে মাইনাস ওয়ান, এই এগুলো যখন দেবে ওখানে চলে এরকম একটা ইকুয়েশন. সো এস টু মাইনাস এস ওয়ান এটাকে আমরা দিচ্ছি ইকুয়েশন ফোর এ.
আচ্ছা দেন আরো লিখতে পারো S2 minus S1 S1 is equal to equal to CV log base E tomar P2 by P1 rho 1 rho 2 to the power k এরকম লেখা যায় এই যে rho 1 rho 2 দি এরকম এই যে T2 T1 কে নিয়ে আসবে ইন টার্মস অফ প্রেসার আমরা কিন্তু দিয়েছি এই যে k minus 1 এটা হলো k তার মানে T2 by T1 ইন টার্মস অফ প্রেসার এর ইকুয়েশন কিসে আছে ইকুয়েশন 4 এর মধ্যে আছে ওখান থেকে দেখে নেবে সো দিস ইজ ইকুয়েশন 4 বি স্যার 4 জি বলো স্যার স্যার 4 এতে স্যার k minus 1 পাওয়ারটা কিভাবে আসছে একটু সেটাই তো কথা k minus 2 1 ওই কিভাবে আসছে আসছে ওইভাবেই আসছে যেভাবে আসার কথা সেভাবে আর ইকুয়াল টু কত আরে ইডিয়েট এই যে আর ইকুয়াল টু কত সিবি ইনটু কে মাইনাস ওয়ান তো লগের আগে কে মাইনাস ওয়ান থাকলে ডান দিকে গেলে এটা পাওয়ার হয়ে যায় না ওইটা করে দেখবো ওটাই তো করার জন্য দিলাম জি স্যার এটা আসলে মানে ইউ ডু ইট ইওরসেলফ আমি তোমাদের এখান আজকে যোগ অঙ্ক বিয়োগ অঙ্ক শিখাতে আসবো এস ওয়ান এস টু মাইনাস এস ওয়ান ক্যান অলসো বি রিটেন এস সিভি লগ ই তারপর থাকবে তোমার এরকম এই যে পি টু পি ওয়ান টু দি পাওয়ার ওয়ান মাইনাস কে কে মাইনাস ওয়ান না ওয়ান মাইনাস কে দেন টি টু টি ওয়ান টু দি পাওয়ার কে এরকম এটার নাম দিলাম ইকুয়েশন ফোর সি এটাও জিজ্ঞেস করো কোথেকে এই যে ফোর এর মধ্যে কি আছে প্রেশার ইন টার্মস অফ ডেন্সিটি দ্যাট ইজ ইন টার্মস অফ টেম্পারেচার দেওয়া আছে না ওইগুলো ইউজ করবে এই যে ডেন্সিটি ইন টার্মস অফ টেম্পারেচার চার নম্বর ইকুয়েশনের মধ্যেই আছে হ্যাঁ তুমি সেভাবে তোমরা প্লেস করবে সো ইউল গেট ওয়ান লাইক দিস দ্যাট মিনস দি এন্ট্রপি চেঞ্জ অফ এন্ট্রপি বিকজ অফ হিট এডিশন টু এ সিস্টেম ক্যান বি এক্সপ্রেসড বাই দি ইকুয়েশনস ফোর এ ফোর বি ফোর সি হ্যাঁ সো যখন আইসেন্ট্রপিক বলা হয় শুধু এটুকু জেনে আইসেন্ট্রপিক প্রসেস আইসেন্ট্রপিক প্রসেস মিন্স হোয়াট এস টু ইজ ইকুয়াল টু এস ওয়ান ওয়েন দি প্রসেস ইজ যদি কোনো অঙ্কের মধ্যে বলা হয় হ্যাঁ ইন এন আইসেন্ট্রপিক প্রসেস দিস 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 হ্যাপেন্স তখন তোমাকে ধরে নিতে হবে এস টু মাইনাস এস ওয়ান এস টু ইকুয়াল টু এস ওয়ান এবং এস টু ইকুয়াল টু এস অর্থাৎ বাঁ দিকে জিরো দিয়ে বাকি কোনো ডিলিংস করতে পারবে এটা একটা প্রসেস বলে দিলাম কি আসবে সেটা অঙ্কের সাথে বোঝা যাবে কি হবে না হবে ঠিক আছে সো উই হ্যাভ ডিরাইভড সাম স্মল থার্মোডাইনামিক ইকুয়েশন ফর গ্যাস হোয়াট ইজ কল দি গ্যাস ফ্লো ছোট ছোট ইকুয়েশন এগুলো অ্যাকচুয়ালি সেকেন্ড ইয়ারেই হওয়ার কথা আমরা যেহেতু ফ্লুইড মেকানিক্স অ্যাপ্লাই করবো সেজন্য আমি এগুলো রিডিরাইভ করছি এবার আর একটা আছে বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি মডুলাস অফ ইলাস্টিসিটির নাম তো শুনছো নাকি জি স্যার শুনো না ওই যে স্ট্রেংথ মেটেরিয়ালস সেটাও তো সেকেন্ড ইয়ারে পড়ছো বাল্ক মডুলাস সেখানে আছে না ইয়াংস মডুলাস অফ ইলাস্টিসিটি এটা হলো বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি সেটার এটা কি চেঞ্জ অফ ভলিউম দি রেশিও অফ দি কি চেঞ্জ অফ ভলিউম ডিউ টু প্রেশার তাই না রেশিও অফ দি চেঞ্জ এতে রেশিও অফ ভলিউম হ্যাঁ ডিউ টু ভলিউম চেঞ্জ রেশিও অফ ভলিউম চেঞ্জ ডিউ টু প্রেশার
এটাই হচ্ছে বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি ইয়াংস মডুলাস অফ ইলাস্টিসিটি কি চেঞ্জ অফ লেন্থ ইউনিট চেঞ্জ অফ লেন্থ পি ডিভাইডেড বাই কি স্ট্রেস ডিভাইডেড বাই স্ট্রেন এখানেও সেরকমই স্ট্রেস ডিভাইডেড বাই স্ট্রেন স্ট্রেস মানে কি প্রেশার তাহলে লিখতে পারো ডিপি চেঞ্জ অফ প্রেশার ডিপি স্ট্রেন মানে কি এখানে এই ক্ষেত্রে চেঞ্জ অফ ভলিউম এটা হলো চেঞ্জ অফ ভলিউম এটাকে যদি আমি ভি দিয়ে ভাগ করি দ্যাট ইজ হোয়াট রেট অফ চেঞ্জ অফ ভলিউম ইয়াংস মডুলাস অফ ইলাস্টিসিটিতে কি দি প্রেশার ডিভাইডেড বাই স্ট্রেন স্ট্রেনটা কি রেট অফ চেঞ্জ অফ ইলঙ্গেশন তাই না হ্যাঁ হাউ মাচ ইলঙ্গেটেড পার ইউনিট লেন্থ সেটা ঠিক আছে তো নাকি সো এখানে হচ্ছে রেট অফ চেঞ্জ অফ ভলিউম দ্যাট ইজ ভলিউম যে ভলিউম রেট চেঞ্জ একটা সার্টেন ভলিউম ছিল দ্যাট হ্যাজ চেঞ্জ টু বাই সামথিং সেটাকে আমরা ভাগ করলাম দিস ইজ দ্য টোটাল ভলিউম দিস ইজ দ্য চেঞ্জ ওই কথাটা বুঝে দেয় Yes, sir. নন ডাইমেনশনালাইজড হ্যাঁ রেশিও অফ এই যে আমি লিখছি রেশিও অফ ভলিউম চেঞ্জ ডিউ টু প্রেশার এই যে প্রেশার দিলাম ভলিউম চেঞ্জ হলো ভলিউম চেঞ্জ এখানে ভলিউম চেঞ্জ না বলে রেট অফ ভলিউম চেঞ্জ রেশিও অফ এই যে রেশিও অফ ঠিক আছে রেশিও অফ ভলিউম চেঞ্জ রেশিও ডিবি বাই বি রেশিও অফ ভলিউম চেঞ্জ ডিউ টু প্রেশার প্রেশারের জন্য পি দিলাম রেশিও ভলিউম চেঞ্জ ডিবি রেশিও মানে অরিজিনাল ভলিউম তার মানে এরকম যদি একটা জিনিস লেখি এন্ড হোয়েন ইউ প্রেশারাইজ ভলিউমটা কি হয় কমে না বাড়ে কমে না বাড়ে কমে সো দিস শুড বি নেগেটিভ এবং এই যে রেশিও এটার নাম হলো বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি আমরা এটা ই দিয়ে লিখি ই ইজ ইকুয়াল টু মাইনাস ডিপি বাই ডিবি বাই ভি এরকম ঠিক আছে ভলিউম ডিক্রিজেস বিকজ অফ প্রেশার তো এখান থেকে দেখো সে ফর এন আইসোথার্মাল কেস ফর আইসোথার্মাল মানে আমরা টেম্পারেচার চেঞ্জ করছি না টেম্পারেচার চেঞ্জ না করে একটা ভলিউম চেঞ্জ করছি আর কি এটা এটাকে আমরা বলি আইসোথার্মাল কেস আইসোথার্মাল কেস হলে সেটা হয় পি ভি ইজ কনস্ট্যান্ট পি ভি ইজ কনস্ট্যান্ট এটা হচ্ছে আইসোথার্মাল কেসের কি ফর আইসোথার্মাল কেস এটাকেও আমরা বলি গ্যাস ল বা ইকুয়েশন অফ স্টেট আইসোথার্মাল ইকুয়েশন অফ স্টেট হচ্ছে পিবি ইকুয়াল টু আরটি এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে হবে ভি ডিপি প্লাস পি ডিবি শুড বি ইকুয়াল টু জিরো ডিফারেন্সিয়েট করলাম দ্যাট মিন্স ভি ডিপি শুড বি মাইনাস পি ডিবি সো ইউ ক্যান রাইট ডিপি বাই ফি এখান থেকে পিডি ভাগ করে বলো শুড বি ইকুয়াল টু মাইনাস ডিবি বাই ভি তাহলে ইন দিস কেস দি বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি শুড বি ইকুয়াল টু ওই যে ডেফিনিশনে যাও ডিপি ডিভাইডেড বাই লেখা আছে মাইনাস ডিভি বাই ভি এটাকে লিখবে ডিপি এই যে মাইনাস ডিবি বাই ভি ইকুয়াল টু ডিপি বাই পি দেখো এই যে এটা আমি এখানে ইউজ করছি দিস শুড বি ডিপি বাই পি দ্যাট মিন্স দিস ইজ ইকুয়াল টু পি সো দি বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি ইন এন আইসোথার্মাল কেস ইজ পি ইকুয়াল টু পি লেট আস কল ইটস ইকুয়েশন 5a ক্লিয়ার ঠিক আছে না ভুল আছে ঠিক আছে স্যার গুড এবার মুছে ফেলি কিছু মুছে ফেলি কি মুছবো এটাই মুছে গুড তাহলে ফর ডায়াবেটিক কেস ওটা লিখছিলাম আইসোথার্মাল এবার লিখি ফর এডায়াবেটিক প্রসেস দ্যাট ইজ ওয়ার এডায়াবেটিক মানে কি ডিকিউ ইকুয়াল টু
জিরো ফর অ্যাডিয়াবেটিক প্রসেস কি হবে সেটা দেখো। অ্যাডিয়াবেটিক প্রসেসের জন্য আমাদের গ্যাস লটা কি পি, এই যে একটু আগেই করেছি ইকুয়েশন কত যেন চার, পি ভি টু দি পাওয়ার কে ইজ ইকুয়াল টু কনস্ট্যান্ট, একটু আগেই করলাম, দিস ইজ ইকুয়েশন ফাইভ মাইন্ড ইউ। আগেরটা ছিল ফর গ্যাস ল পি ভি ইকুয়াল টু কনস্ট্যান্ট, ইফ দি প্রসেস ইজ অ্যাডায়াবেটিক দি প্রসেস ইজ পি ভি টু দি পাওয়ার কে ইকুয়াল টু কনস্ট্যান্ট, ইজ দ্যাট ওকে? Yes, sir. হ্যাঁ, ডিফারেন্সিয়েট করো ভি টু দি পাওয়ার কে ডিপি প্লাস পি কে ভি টু দি পাওয়ার কে মাইনাস ওয়ান ডিভি, আমি ডিফারেন্সিয়েট করছি, তুমিও ডিফারেন্সিয়েট করতে পারো, এরকমই হবে ইফ ইউ ডিফারেন্সিয়েট ইট। তাহলে এখানে কি থাকে দেখো, এখানে থাকে তোমার ডিপি, এটা ডিপিটা রাখো, ভি কে দিয়ে ভাগ করে যাও প্লাস কেপি, ভি কে দিয়ে ভাগ করলে তোমার থাকবে এই যে ডিবিটা আছে আর নিচে আসবে ভি, ভি কে দিয়ে ভাগ করলে ওই যে বি টু দি পাওয়ার মাইনাস ওয়ানটা নিচে আসবে ডিবি, এরকম হয় হয়তো বোধ হয়, হয় স্যার, ঠিক আছে, জিরো ডিভিটি জিরো দিয়ে তার লেখো তাহলে এবার ডিপি বাই কেপি শুড বি ইকুয়াল টু মাইনাস ডিবি বাই ভি, সো বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি ইন দিস কেস শুড বি যে ডেফিনিশন ওইটা একটা এরকম ছিল বোধ হয়, হ্যাঁ, ডিপি ডিভাইডেড বাই মাইনাস ডিভি বাই ভি, সো ইট শুড বি ইকুয়াল টু যা লেখার লিখে ভালো কি লিখবা, এই যে ডিপি, ডিপি সমান কত, ডিপি শুড বি ইকুয়াল টু মাইনাস কেপি, ডিপি ইকুয়াল টু মাইনাস কেপি, এই যে এখান থেকে আমি ইউজ করছি ডিপি সমান মাইনাস কেপি ডিবি বাই ভি, তাই তো বোধহয় নাকি কেপি ডিবি বাই ভি, ইয়া ডিবি বাই ভি যেটা, আর এটা আছে মাইনাস ডিবি বাই ভি, সো দিস ইজ থাকলো তোমার কেপি, লেট আস কল ইট ইকুয়েশন ফাইভ বি, সো বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি ইন আইসোথার্মাল প্রসেস ইজ ইকুয়াল টু কে ইজ ইকুয়াল টু পি ইফ ইট দি প্রসেস ইজ অ্যাডায়াবেটিক, বাল্ক মডুলাস অফ ইলাস্টিসিটি ইন অ্যাডায়াবেটিক প্রসেস ই ইজ ইকুয়াল টু কেপি, ওটাতে ছিল ই ইকুয়াল টু পি আর এটাতে হলো ই ইকুয়াল টু কেপি, বুঝা গেছে, খুব সোজা জিনিস কিন্তু, তাই না? Yes, sir. That is the definition of bulk modulus in gas law for isothermal process, for adiabatic process. Okay. You going to move to fill it up? Oh. ওকে, একটা এনে সোজা জিনিস, অঙ্ক টঙ্ক নাই, একটু ঘুরে ফিরে কিছু ফর্মুলা ডিরাইভ করা, সো ইজি থিংস। ও আমরা আর একটু যাই, এবার দেখি এনার্জি ইকুয়েশন করি, এনার্জি ইকুয়েশন, এই জন্য আমরা লেট আস মেক এ সিস্টেম, এটা একটা লেট আস কল ইট এ সিস্টেম, লেট আস কল দিস ইজ এ সিস্টেম, দের ইজ সামথিং
like this ekta mechanical element dewa mane ki that means it can work so the mechanical element can supply work to the system this whole thing is a system and in the system you can also add heat amra er age we have considered one piston cylinder system instead of piston cylinder system we are considering a versatile system and let us call say this is the entry that is initial and that is the final so the system starts from 1 ends at 2 the matters are in feed to 1 for example matter is entering into the system at velocity 1 pressure p1 and say well potential energy or potential height z1 and things are going out from the system at pressure 2 velocity v2 and at a height z2 and also at the initial one the internal energy is u1 here the internal energy would be u2 change of internal energy okay in fluid mechanics term we can apply say Bernoulli's equation if you apply Bernoulli's equation kirakom ashbe erokom the p1 by rho 1 p1 by gamma jaga ami rho 1 likhlam v1 square by 2g jaga g 2 likhlam dividing both the sides by multiplying both the sides by g etake jodi jemon dhore ekhane rho g hole p by gamma hoto should be gz1 should be equal to p2 by rho 2 plus v2 square by 2 plus gz2 hey Bernoulli's equation lekha thik ache between 1 and 2 yes sir okay yes sir hole thik ache now to this what we are doing we are adding heat and work is done on the system it is a fluid mechanics but now say heat is added and work is done tell the system kya what the system will say ebar dekhi this system in the system heat is added q plus work is done w plus original je energy chilo shegulo to achei ki ache seta amra likhbo erokom say p1 by rho 1 plus v1 square by 2 g z1 should be equal to likhe phelo p2 by rho 2 plus v2 square by 2 gz2 এই যে দীর্ঘগুলো বেরোচ্ছে আর কি বেরোবে চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি ডব্লিউ চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি মানে ইউ অ্যাড হিট ইউ ওয়ার্ক প্রেসার ভলিউম ভেলোসিটি এন্ড হিয়ার উই গেট অল দিস থিং ইকুয়েশনটি লেখাটা ঠিক আছে তো নাকি জি স্যার জি দিস মিন্স u2 minus u1 change in internal energy okay etake tale ar ektu comprehensive hoye tale ki likhbo q plus w plus p1 by rho 1 minus p2 by rho 2 is equal to
v2 square v1 square by 2 plus z z2 minus z1 plus u2 minus u1 এরকম লিখে ফেলতে পারি খুব সোজা জিনিস ইউ ক্যান রাইট ইট লাইক দিস ঠিক আছে ইজ দিস ওকে ইয়েস স্যার গুড then also you can write say considering no work and say considering here come considering w equal to 0 and z1 equal to z2 amra just for the simplification to simplify the case if we say that w equal work done is 0 and 1 and 2 are at the same elevation so and also say if we say that the case is adiabatic acha eta kaaj kori muche feli kichu ta tarpor boli okay eta equation chilo ekhon boli say if the case is adiabatic that is dq is 0 and no work is done that is w 0 and at same elevation that is z1 equal to z2 this is we are doing for the simplification of the case tale jinish ta ki darabe then this would be equal to p1 by rho 1 minus p2 by rho 2 is equal to u2 minus u1 change of internal energy plus v2 square v1 square by 2 equation ta thik ache for this case ei equation ta ke amra orokom kore likhlam to simplify acha tate ki labh holo ebar dekhi abar so in other words you can write v2 square v1 square by 2 should be equal to p1 by rho 1 likhte thako minus p2 by rho 2 plus plus cv t1 minus t2 hey eta thik ache to naki ঠিক আছে স্যার হ্যাঁ টি টু মানে টি ওয়ান মাইনাস টি টু কারণ আমরা দিস ওয়ান উই হ্যাভ টেকেন অন টু দি রাইট হ্যান্ড সাইড অ্যান্ড দিস থিংস উই হ্যাভ টেকেন অন টু দি এনিওয়ে উই হ্যাভ চেঞ্জ দিস সাইড তাতে তো এরকম হওয়ার কথা okay so aur kichu muche to okay So you can also write this is equal to lambda p1 gamma rho 1 minus p2 rho 2 plus r divided by k minus 1 এই যে ইকুয়েশন 2 এর ওখানে যাবে আমরা cv equal to বের করেছিলাম like this p1 minus
T2 ঠিক আছে জি স্যার এই যে r minus k এর টাটলে এটাকে এরকম লিখতে পারো দিস শুড বি ইকুয়াল টু T1 রো 1 minus T2 রো 2 প্লাস আমরা লিখব 1 ওভার k minus 1 P1 rho 1 minus P2 rho 2 এরকম লেখা যায় না যে 1 ওভার k RT1 RT2 RT1 মানে P1 RT2 P2 rho 2 ওকে দেন এটাকে বোধ হয় এরকম লিখতে পারো দিস ক্যান অলসো বি রিটেন অ্যাজ কে ডিভাইড বাই কে মাইনাস 1 ইন্টু P1 বাই রো 1 মাইনাস P2 বাই রো 2 এরকম এটার নাম দিয়ে দিছে 6A ইকুয়েশন 6A ঠিক আছে সো সিম্পল 6A এটাকে আর টু আরো কিছু জিনিস লিখি আর মুছি হ্যাঁ এটা বোধহয় এরকম লেখা যাবে কি লেখা যাবে যে এটা ছিল তোমার যে V1 স্কোয়ার বাই 2 ইজ ইকুয়াল টু 6A এটাকেই চেঞ্জ করতে থাকো ইউ ক্যান অলসো রাইট সেম এক জিনিসকে আবার বোধ হয় দুইবার লিখে ফেলেছি কি লিখেছে এরকম কে ইন্টু কে মাইনাস 1 এটাকে লেখো তুমি RT1 মাইনাস RT2 এই যে P1 রো 1 এটা আগেও ছিল আমরা এরকম করে লিখলাম অ্যান্ড সো দিস ইজ ইকুয়াল টু সিপি ইন্টু T1 মাইনাস T2 CP এই যে আরটা বের করে নিয়ে আসো কে আর ডিভাইডেড বাই কে মাইনাস 1 ইজ সিপি ইকুয়েশন 2 এটা ইকুয়েশন 2 থেকে নিলাম ওকে সো ইউ ক্যান রাইট ইট লাইক দিস ইউ ক্যান রাইট ইট লাইক এটাকে আমরা বলছি 6B ইকুয়েশন দিস ক্যান অলসো বি রিটেন লাইক এরকম যদি লিখি সিপি T1 ইন্টু 1 মাইনাস T2 বাই T1 ক্যান অলসো বি রিটেন অ্যাজ সিপি T1 ইন্টু 1 মাইনাস P2 বাই P1 টু দি পাওয়ার কে মাইনাস 1 বাই এরকম এটাকে আমরা বলি 6C এই যে এটা ইকুয়েশন কত থেকে এটা সম্ভবত ইকুয়েশন 4 থেকে 4 এর মধ্যে গিয়েও দেখো ওই যে টেম্পারেচার রেশিও হ্যাজ বিন রিটেন লাইক দিস অ্যান্ড ওকে সো উই ক্যান ডু লেট আস রিমেম্বার দিস অল ইকুয়েশনস ইকুয়েশন 1 থেকে 6 পর্যন্ত যে ইকুয়েশন এগুলো নিয়ে আমরা অঙ্ক করব নিউমেরিক্যাল প্রবলেমস এনি কোশ্চেন সো ফার বলো হ্যালো নো স্যার কোশ্চেন নাই নো স্যার কোশ্চেন নাই হ্যাঁ বাজে ব্যা
ঠিক আছে, বাট ওয়েট এ মিনিট, তোমাদের পার্সেন্টেজটা নেওয়া হবে আমি আতিফকে একটু বলেছি, সো জাস্ট ওয়েট ফর এ কাপল অফ মিনিটস, তোমাদের পার্সেন্টেজ নেওয়া হবে। এনিওয়ে বাই ফর টুডে, আলাপ স্যার। এই সবাই চ্যাট বক্সে অ্যাটেন্ডেন্স লিখছো? জি স্যার।